তো এ হচ্ছে আমাদের সেই বড় রুই মাছের মাথা, অনেক বড়। তো এখন আমরা এটা খাবো। তো এখানে ভাই এসছে, আমার ছেলে। এই তুই খাবি? খাবি বাবা? তুই খাবি মাছের মাথা? খাবি? তুই তো আমার চ্যানেলটা মনে ভাইরাল করে দিবি বাবা। তো ঠিক আছে, সবকিছু বেড়ে নি, তারপর দেখাবো, একটু শেয়ার করবো আর কি আপনাদের সাথে। এখানে আমার রান্নাঘরের অবস্থা। বাদি মাছ খাক দিন, আগে মাছ খাক, খাইলে হয়তো খাইতে হবে। নাফান ইয়াম্মি মাছ দি কত দিও না খাইতে না, খাইতে না, খাইতে না, দিচ্ছেন দিচ্ছেন, খায় না একদম। मुझे टेस्ट लगा ना, फिर मैं दिया तो ये कौन सी मैंने मुझे वाला है देखा ये